নাক ডাকা আরামদায়ক কোনো বিষয় নয়। নাক ডাকার সমস্যায় ভোগেন অনেকেই। মাঝবয়সী ও বয়স্ক লোকদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়ে থাকে। 40 বয়সে নাক ডাকা তেমন ক্ষতি নয়। বিকট শব্দে নাক ডাকা যা বন্ধ দরজা দিয়েও পাশের ঘর থেকে শোনা যায়, এটা খুব বাজে। এখন আমরা নাক ডাকার কারণগুলো জানার চেষ্টা করব। 1 নাম্বার, ওজন বেশি হলে মানুষ নাক ডাকে। শরীরে অতিরিক্ত ফ্যাট টিস্যু জমে গেলে ও পেশি দুর্বল হলে নাক ডাকা শুরু করতে পারে কেউ কেউ। 2, বয়স বাড়লে মানুষ নাক ডাকে। বয়সের সাথে নাক ডাকার সম্পর্ক আছে। বয়স যত বাড়ে কণ্ঠনালী ততই শুরু হয়, ফলে নাক ডাকা শুরু হয়ে যায়। 3, শারীরিক গঠন। সাধারণত মহিলাদের তুলনায় পুরুষদের শ্বাসনালী শুরু হয়, আর এজন্যই পুরুষ মানুষের নাক ডাকার সমস্যা বেশি হয়ে থাকে। 4, নাক ও সাইনাসের সমস্যা। নাকে পলিপ থাকলে বা সাইনাসের সমস্যা থাকলে নাক ডাকা শুরু হতে পারে। 5, মদ্যপান, ধূমপান ও নির্দিষ্ট কিছু ওষুধ খাওয়ার ফলে। নিয়মিত মদ্যপান, ধূমপান ও ঘুমের ওষুধ খেলে নাক ডাকা শুরু হয়। এই কারণ তখন অতিরিক্ত মাত্রায় পেশিগুলো তার ধরে রাখার ক্ষমতা ছেড়ে দেয়। 6, ঘুমের ধরনের কারণেও নাক ডাকার সমস্যা হতে পারে। লম্বা হয়ে শুলেও নাক ডাকে অনেকে। গলার কাছে পেশিগুলো টেনে থাকে না, আলগা হয়ে যায়, ফলে গলা থেকে নিঃশ্বাস বের হতে অসুবিধা হয়। 7, কাজের চাপের কারণেও নাক ডাকে অনেকে। অফিসে অনেক কাজ, এই জন্যই রাতে ঠিকমতো ঘুমও আসে না। যতটুকু ঘুম হয় পুরোটাই নাক ডাকা চলতে থাকে, একদম মেশিনের মতো।